নমস্কার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজ একটা আমরা স্প্রে মেশিনের যে ওয়্যারিংগুলো করতে হয় কিভাবে আমরা তা দেখে নিচ্ছি। আমাদের এখানে যে রেগুলেটর কিভাবে কানেকশন করব তাও দেখে নিতে পারবো। রেগুলেটরের 3টে তার রয়েছে, আর আমাদের যে চার্জিং সকেটের দুটো রেড ব্ল্যাক এবং আমাদের যে মোটরটি রয়েছে তার রেড কালার এবং গ্রিন কালারের দুটো তার রয়েছে। আমরা এক্ষেত্রে প্রথমে আমাদের রেগুলেটর থেকে যে আউটপুট ইয়েলো কালারের সাথে আমরা মোটরের সবুজ কালারের তারটা জয়েন করে নিচ্ছি। এর সঙ্গে আমরা আমাদের যে রেগুলেটর বাদে আরেকটা যে সুইচ রয়েছে তার ব্ল্যাক কালারের তারটাকে আমরা জয়েন করে নিচ্ছি। এরপর আমাদের যে চার্জিং সকেটের রেড কালারের তার সাথে আমরা ব্যাটারি রেড কালার জয়েন করে নিলাম। এরপর আমাদের যে ইন্ডিকেটরটি রয়েছে, ইন্ডিকেটরটা ওই হলুদ কালারের তার, অর্থাৎ যেখানে মোটরের সবুজ কালারের তারটি লেগেছিল ওখানে লাগিয়ে দিলাম। আর রেড কালারের তারটি ইন্ডিকেটরে আমরা চার্জিং সকেটে রেড কালারে লাগিয়ে নিলাম। আমাদের যে ব্যাটারির নেগেটিভ প্রান্ত ছিল আমরা সেটাকে চার্জিং সকেটের নেগেটিভ প্রান্তে লাগিয়ে নিলাম। আর রেড কালারের যে তারটি ছিল যেটা কিনা মোটর এবং রেগুলেটরে, সেই রেড কালারের তারটি মোটর, রেগুলেটর, চার্জিং সকেট, ব্যাটারি রেড কালার আমরা একসঙ্গে লাগিয়ে নিচ্ছি। এরপর আমাদের পড়ে রইল চার্জিং সকেটের নেগেটিভ প্রান্ত, সেটা আমরা ব্যাটারি নেগেটিভ প্রান্তের সাথে লাগিয়ে নিলাম। আর ওইটাই আমাদের যে সুইচ রয়েছে এক্সট্রা অন অফ সুইচ, সেটাও ওই একই জায়গায় লাগিয়ে নিচ্ছি। আমাদের সুইচের একটা কানেকশন বাকি রয়ে গেছিলো, যে কানেকশনটা কিনা নেগেটিভ দিয়ে বন্ধ হবে, সেইটা আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্ত বা চার্জিং সকেটের নেগেটিভ প্রান্তে লাগিয়ে নিচ্ছি। সাধারণত সুইচ হয়েই নেগেটিভ যে কানেকশন বা নেগেটিভ যে ভোল্টেজ ওটা মোটরে যাবে, আর পজিটিভ ভোল্টেজটা ডাইরেক্ট যাবে। আর রেগুলেটর হয়েও ঠিক নেগেটিভ ভোল্টেজটা কমানো বাড়ানো হবে, ওটা সবুজ কালারের তার দিয়ে ভোল্টেজটা, নেগেটিভ ভোল্টেজটা যাবে আর মোটরে। দেখুন আমরা অন অফ করছি, আমরা মেন সুইচ অন অফ করছি। দেখুন আমাদের ইন্ডিকেটর জ্বলে যাচ্ছে। আমরা রেগুলেটর দিয়ে এবার আস্তে কমাচ্ছি বাড়াচ্ছি। দেখুন আমাদের রেগুলেটর দিয়ে আমাদের ইন্ডিকেটরটা লাইটটা কমছে বাড়ছে। এইভাবে আমরা খুব অনায়াসে বাড়িতে রেগুলেটর বা মেন সুইচ যেটা আছে বা চার্জিং সকেট, ব্যাটারি এবং স্প্রে পাম্পের যে মোটরটি রয়েছে সেগুলো ইজিলি কানেকশন করতে পারবো। সবসময় বন্ধুরা মনে রাখবেন, নেগেটিভ ভোল্টেজ রেগুলেটর হয়ে যাবে আর পজিটিভ ভোল্টেজ অর্থাৎ পজিটিভ কানেকশনটা মোটরে ডাইরেক্ট যাবে। আর চার্জিং সকেট ব্যাটারির যে প্লাস মাইনাস কানেকশন ওখানে লাগবে। এক্ষেত্রে এখানে একটি লিথিয়াম ব্যাটারি প্যাক 12 ভোল্টের লাগানো রয়েছে।
ইজি কানেকশন, এর মধ্যে কোনো জটিলতা নেই। আশা রাখছি আপনারা এই কানেকশনটা দেখে বুঝতে পারছেন। আমরা টেপ দিয়ে ভালো করে কানেকশনগুলোকে ইনসুলেশন করে নিচ্ছি। বন্ধুরা, এই ধরনের আরও অনেক ভিডিও, স্প্রে পাম্প রিপেয়ার বা স্প্রে পাম্পের আমাদের প্রেসার কমে গেলে কিভাবে প্রেসার বাড়ানো হয়, আমি আরও অনেক ভিডিও আনবো ইলেকট্রনিক্স সংক্রান্ত। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।